বস্তার তো বাঁধে দিছে আনবক্সিং প্রণয় এই মডেলের নতুন মোবাইল তো আর বাইরে তো না যা বাইরে বাকি মোবাইল জিনিসটা তো বারবার বানানো এক মডেলের মোবাইল এর আর আগে দুই আরেক মডেল এ বি সি ডি ই এফ সি সব দুই না মোবাইল একই ওটা কোয়ালিটি সবই তো একই রকম থাকে এরকম বহু মোবাইল ঠিক করে দেখায় তাহলে যে মাল যদি প্রবলেম হয় তাহলে Realme 5 5 মোবাইলের মানে এ টু জেড সব আছে তাহলে বল পাঁচটা মুখ কোন দিছে पूरा खुलो पूरा खुलिए लाओ নতুন বছরের দিকে খাবো না मैन्युफैक्चर से हिंदी ইয়ার কাভারের দিকে তো খেয়াল করে না ফুল কাভার আর ফুল ডান্টার তো হয় না কাভারের লোক ডান্টার ইউজ করুন যাইতো না পয়সা লাগে 1 मिनट 53 सेकंड रह गए कोराट কাভার এর এই যে কোন আইডি বেশি এই ইস্যু কাভার তো কোম্পানি डीसी मशीन আসো তো ব্লুটুথ হেডফোন না সিঙ্গেল ডি নেই এয়ারবাডসের কথা ওর বাপ তারেটি আছে গলায় ঝুলানোটি আছে না না ঝুলানো ছাড়া না বাবার থেকে যদি না এই কাভারের লগে ডান্টার ইউজ করুন যাইতো না আচ্ছা আচ্ছা কাভার ছাড়া ইউজ করতে হবে মোবাইল নাহলে এরকম এমআই কাভার লাগাইতে হবে কি ব্র্যান্ড এই কাভার ইউজ করুন যাইতো না अच्छा वो तो पावर ये बूट केबल वो तो बूट केबल আবার এই যে পাল্টা লাগবে सनराइज ना क्या সানরাইজ বলে ना ना सा কাভার এরকম কোয়ালিটি লাগাইতে হবে সাইড সুন্দর লাগাইতে হবে आप बोलो ते भर এই অংশটা বড় Realme 12 এর কভার আমরা কাছে নাই জন্য কাছে এই 12 এর কভার আছে না Redmi 12 না না কোন শালা মেশিন তো সেই আছে রে মেশিনের কোয়ালিটি দেখছেন ঘোষণা দিবা নাই দিছে এখানে না ডায়মন্ড দিবা না ভীষণ দিয়ে করে মানে না আগে থেকে দিছে ডায়মন্ড হবে কি গোল্ড দিছে দুজনে কোয়ালিটি এলা নীল কালার কত মারি দিছে না রিয়েল Redmi কেন ব্যাক হ্যালো হ্যাঁ আইছে ওকে দিস ইজ ওকে
5 মিনিট হয়ে গেছে অপশন আছে তাতাল ও বাবা আগে শেয়ার হাতে একটা ভুল করে লেছি এন্ড কন্ট্রোলার খোলা ইয়ে দেন যে তো বড় ভুল কি কে জানি ইয়ে কত নেই শর্ট ও না শর্ট না সরি ইয়া এম্পিয়ার এম্পিয়ার আইও এখন দিতে যাও এতে ইয়ে করে দেয় হসপিটাল বিডি ওই ইয়ে পরিষ্কার ভিডিও বন্ধ করিও না ভিডিও বন্ধ করিও না মাল্টিপ্লেয়ার শেষ পরিষ্কার ওকে এটি ওয়ান টাইম নো এই পোকো X3 এর কাজ হয়েছে নি EMMC IC 1995 নি 2195 ধরেন শোল্ডার উইক নি না কারেন্ট মেশিন বস্তার বের দিছে আবার আপডেট দিলে আবার ঘুমাই যাবে মানে আপডেট করানো যেত আপডেট আছে নাকি আপডেট থাকুক বা না থাকুক অটো থাকলে হিও বন্ধ করে দাও আপডেটের দিকে আর তাকাইও না এই মোবাইল কোনটা বলছো? চালা যায় যতবার কি আপডেট হবে? করবে ততবার দুগা ইঞ্চি কিনলে? 3000 টাকা খরচ ওই তো কি আর কি হাতে আরে এক এডিট তুললে ফ্রন্ট ক্যামেরা গেছে কত নিছি এমআই নি না Redmi পোকো Note 10 Pro এমআই আর পোকো এক জ্বালা